থেকে কিভাবে অর্থনৈতিক সাহায্য পাওয়া যেতে পারে সেটাও আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো। গবাদি পশুদের রোগ প্রতিরোধ করা, যেমন পা আর মুখের রোগ। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি অ্যানিমাল হাজবেন্ডারি আর লাইভস্টক ইন্ডাস্ট্রি নিয়ে, অর্থাৎ পশুপালন বা ডেয়ারি বা পোল্ট্রি ফার্মিং নিয়ে। চাষবাসের পাশাপাশি এই ইন্ডাস্ট্রিও কিন্তু ভারতের অর্থনীতির একটা পিলার, কারণ ভারতের রুরাল পপুলেশনের 50% মানুষই কিন্তু এই ইন্ডাস্ট্রির উপর নির্ভরশীল। কিন্তু এই সেক্টরে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন কোন ব্রিডের ফার্মিং করা উচিত বা রোগ অসুখের থেকে কিভাবে বাঁচানো যায় এটসেট্রা। এবং এর পাশাপাশি প্রয়োজনীয় দক্ষতা আর ইনফরমেশনের অভাবও কিন্তু অনেকের সামনে বাধা হয়ে দাঁড়ায়। আজকের ভিডিও ঠিক এইসব কারণের জন্যই অত্যন্ত জরুরি, যেখানে আমরা খুব সহজ ভাষায় আপনাদের জানাবো এই সেক্টরে গভর্নমেন্ট কি কি স্কিম দিচ্ছে, কারা কিভাবে এই স্কিমগুলো কাজে লাগাতে পারে বা এই স্কিমগুলোর জন্য কোথায় যোগাযোগ করতে হবে। গভর্নমেন্ট স্কিম ছাড়াও আর কোথা থেকে কিভাবে অর্থনৈতিক সাহায্য পাওয়া যেতে পারে সেটাও আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং শেয়ারের মাধ্যমে এই প্রয়োজনীয় তথ্যগুলো এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আসুন তাহলে জানা যাক। আমি নিবেদিতা অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আনবক্সিং ফ্যাক্ট। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। আর যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। বিভিন্ন স্কিমের মধ্যে প্রথমেই আসে রাষ্ট্রীয় কৌকুল মিশন। এই স্কিমের প্রধান উদ্দেশ্য হলো নাম্বার 1, উন্নত প্রযুক্তির মাধ্যমে গবাদি পশুর প্রোডাক্টিভিটি আর দুগ্ধ উৎপাদন বৃদ্ধি। নাম্বার 2, হাই মেরিট জেনেটিক সারের প্রজনন। নাম্বার 3, প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য কৃত্রিম গর্ভধারণ প্রযুক্তি কৃষকের দ্বার পর্যন্ত পৌঁছে দেওয়া। আর নাম্বার 4 হলো বৈজ্ঞানিক পদ্ধতিতে গবাদি পশুর লালন পালন। এই আসল উদ্দেশ্যগুলো ছাড়াও আরো অনেক কম্পোনেন্টস রয়েছে, সরকারের ফান্ডিং প্যাটার্ন রয়েছে। এই স্কিম পেতে হলে আপনাকে যোগাযোগ করতে হবে স্টেট লাইভস্টক ডেভেলপমেন্ট বোর্ড অথবা স্টেট মিল্ক ফেডারেশন অথবা সেন্ট্রাল ফ্রোজেন সিমেন্ট প্রোডাকশন অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট, ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চ ICAR আর ICAR রিলেটেড ইনস্টিটিউট আর সেন্ট্রাল ইউনিভার্সিটি। ওয়েস্ট বেঙ্গল লাইভস্টক ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের অফিস সল্ট লেকে আর কন্ট্যাক্ট নাম্বার হলো 180012082243। দ্বিতীয় হলো ন্যাশনাল লাইভস্টক মিশন। এই স্কিম মেইনলি ফোকাস করে পোল্ট্রি আর ভেড়া, ছাগল আর শুয়োরের ব্রিড উন্নতির জন্য। এই স্কিম কার্যকর করার দায়িত্ব থাকে রাজ্যের ওপর এবং তার জন্য স্টেট লেভেলে একটা কার্যকরী কমিটিও গঠন করা হয়। ওয়েস্ট বেঙ্গলে অ্যানিমাল হাজবেন্ডারি আর পোল্ট্রি রিলেটেড স্টেট এজেন্সির ডিটেলস নিচে দেওয়া হলো। ডাইরেক্টরেট অফ অ্যানিমাল রিসোর্স অ্যান্ড অ্যানিমাল হেলথের প্রাইমারি কন্ট্যাক্ট নাম্বার ডক্টর রূপক মিশ্রা 9434422623। সেকেন্ডারি কন্ট্যাক্ট নাম্বার ডক্টর অর্ণব চক্রবর্তী 9433225381। অন্যান্য স্টেট আর ব্যাংকের নোডাল অফিসারদের কন্ট্যাক্ট ডিটেলস পেতে উদ্যমী মিত্রর ওয়েবসাইট ভিজিট করুন। তৃতীয় হলো লাইভস্টক হেলথ অ্যান্ড ডিজিজ কন্ট্রোল। নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এই স্কিমের মেইন উদ্দেশ্য হলো অ্যানিমাল ব্রিডদের শরীর স্বাস্থ্য আর রোগ নিয়ে। এই স্কিমের আসল উদ্দেশ্যগুলো হলো নাম্বার 1, 2030-এর মধ্যে সমস্ত শুয়োরকে টিকা দেওয়া যাতে বড় ধরনের কোনো জ্বর না আসে। নাম্বার 2, মোবাইল ভেটেরিনারি ইউনিটসের মাধ্যমে কৃষকদের দাঁড়ে দাঁড়ে এই পশুদের জন্য চিকিৎসার সুযোগ পৌঁছে দেওয়া। আর নাম্বার 3, রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে সাহায্য করা এই অ্যানিমাল হাজবেন্ডারি আর পোল্ট্রিদের মধ্যে যাতে কোনো রোগ না ছড়ায় সে বিষয়ে। ওয়েস্ট বেঙ্গলে এই স্কিমগুলোর ব্যাপারে ডিটেলসে জানতে হলে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বারে। প্রাণী সম্পদ ভবন, LB2 সেক্টর 3, সল্টলেক সিটি, কলকাতা 106। কন্ট্যাক্ট নাম্বার 0332335130 আর ওয়েবসাইট হলো চতুর্থ ন্যাশনাল প্রোগ্রাম ফর ডেয়ারি ডেভেলপমেন্ট। এই স্কিমের প্রধান উদ্দেশ্য হলো ডেয়ারি মিল্কের গুণগত মান আর উৎপাদন বৃদ্ধি। এই স্কিমের মেইন দুটো কম্পোনেন্ট রয়েছে। কম্পোনেন্ট A, এই কম্পোনেন্টের মাধ্যমে ডেয়ারি মিল্কের উৎপাদন আর পরীক্ষামূলক কোয়ালিটির ব্যাপারে ফোকাস করা হয়। কম্পোনেন্ট B, জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ এজেন্সির থেকে আর্থিক সাহায্য আদায়। এই স্কিম ফিনান্সিয়াল ইয়ার 2021-22 থেকে 25-26-এর মধ্যে ইমপ্লিমেন্ট করা হবে। আপাতত বিহার আর ইউপিতে এই প্রজেক্টটা পাইলট বেসিসে চলছে।
ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডের কলকাতা অফিসের অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার হলো 7th ক্রস রোড, ডিকে ব্লক, সেক্টর 2, বিধাননগর, কলকাতা 700091 আর কন্ট্যাক্ট নম্বর 03323591884। পঞ্চম, ন্যাশনাল অ্যানিম্যাল ডিজিজ কন্ট্রোল প্রোগ্রাম। এই স্কিমের প্রধান উদ্দেশ্য হল গবাদি পশুদের রোগ প্রতিরোধ করা, যেমন পা আর মুখের রোগ। এর মধ্যে প্রধান হচ্ছে ব্রুকেলোসিস। এর আসল উদ্দেশ্য হল 2030-এর মধ্যে সমস্ত গবাদি পশুদের টিকাকরণ করা, যাতে এই ধরনের রোগ প্রতিরোধ করা যায়। ওয়েস্ট বেঙ্গলে এই প্রোগ্রামের ব্যাপারে ডিটেলসে জানতে হলে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া অ্যাড্রেস বা ওয়েবসাইটে। প্রাণী সম্পদ ভবন, LB2, সেক্টর 3, সল্টলেক সিটি, কলকাতা 700106। কন্ট্যাক্ট নাম্বার 03323351130 আর ওয়েবসাইট হলো। এই সমস্ত স্কিম আর প্রোগ্রাম ছাড়াও গভর্নমেন্ট থেকে আরো বিভিন্ন ধরনের ফান্ডের ব্যবস্থা করা হয়ে থাকে আর্থিক সাহায্য প্রদানের জন্য। যেমন নাম্বার 1, ডেয়ারি প্রসেসিং অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার ফান্ড। এই ফান্ডের দায়িত্বে থাকে ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড অ্যান্ড ন্যাশনাল কোঅপারেটিভ ডেভেলপমেন্ট কর্পোরেশন। এই ফান্ড থেকে মূলত লোন পায় স্টেট ডেয়ারি ফেডারেশন বা কোনো ডেয়ারি প্রডিউসিং কোঅপারেটিভ বা কোনো মিল্ক ইউনিয়ন বা কোনো মিল্ক প্রডিউসার কোম্পানি। ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডের কল সেন্টার নাম্বার হলো 7574835051। নাম্বার 2, অ্যানিমাল হাজবেন্ডারি ডেভেলপমেন্ট ফান্ড। এটা হলো 15,000 কোটি টাকার একটা ফান্ড অ্যানিমাল হাজবেন্ডারির পরিকাঠামো আর ডেয়ারি সেক্টরের উন্নতির জন্য। ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন অর্থাৎ FPO, প্রাইভেট কোম্পানি বা ইন্ডিভিজুয়াল এন্টারপ্রেনার্স বা MSME এন্টারপ্রাইজেস বা সেকশন 8 কোম্পানিজরা এই ফান্ড থেকে লোন নেওয়ার জন্য এলিজিবল। ডিপার্টমেন্ট অফ অ্যানিমাল হাজবেন্ডারি অ্যান্ড ডেয়ারির অফিস কন্ট্যাক্ট নাম্বার হলো 01123387804 অথবা 01121401454। ইমেল অ্যাড্রেস হলো jspf-dadf@nic.in। ওয়েবসাইট ভিজিট করুন আপডেটেড ডিটেলসের জন্য। আরও কিছু কোয়ারিজ যদি থেকে থাকে তাহলে ভিজিট করুন স্ক্রিনে দেওয়া দুটি ওয়েবসাইটে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি ভিডিওটা সত্যি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ ডোন্ট ফরগেট টু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। খুব তাড়াতাড়ি আমরা আবার ফিরবো এরকম কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে কথা বলতে। ততদিন পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, and thanks for watching the video.